হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু বেঙ্গলি সিস্টার্স ব্লগ। আজকের বিকালটা খুব সুন্দর। দেখুন, আমি এখন আমাদের বাড়ির পিছনে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে আমার ভাইয়ার যে গরুর ফার্ম আছে, সেখানে একটা নতুন মানে গরুর নতুন বেবি হয়েছে। সো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার সাথে আছেন এই যে টুনু অলরেডি চলে যাচ্ছে। টুনু কিন্তু চিনে। আর ওই যে দেখতে পাচ্ছেন লাকি, আমার ছোট বোন। সো আমরা প্রিপারেশন নিচ্ছি, যাচ্ছি। দেখুন টুনু, তাড়াতাড়ি হাঁটো। ও আস্তে আস্তে হাঁটতেছে। দেখুন, আর বিকালবেলার কি সুন্দর রোদ। ও বাও, নিজেরা দেখতে সুন্দর লাগতেছে তো এই রোদের মধ্যে। বাহ, এখানে একটা ছবি তুলে তো আরও ভালো লাগতো, তাই না? ওরে বাবা, সেই রকম। সো দেখাবো আপনাদেরকে। সো আমাদের সাথেই থাকুন। আর এর আগেও কিন্তু গরুর বেবি হয়েছিল। এবারে যে বেবিটা হয়েছে সেটা হচ্ছে ছেলে, তার আগে হয়েছিল মনে হয় মেয়ে। সো আজকে সবাইকে দেখাবো। আস্তে আস্তে নামো টুনু। টুনু কেমন নামতেছে দেখেন, বেচারি। ও চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এই যে দেখুন, সিনারিটা দেখাচ্ছি। একদম ধান ক্ষেত আর পুরা সূর্য অস্ত যাচ্ছে। যাও যাও যাও, তুমি যাও। আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। আর এটা হচ্ছে সূর্য অস্ত যাওয়ার একটা, আরে টুনু পড়ে গেছে। সূর্য অস্ত যাওয়ার একটা দৃশ্য। আর এই হচ্ছে আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, আসতেছি আসতেছি তো, আসতেছি। গরু খাবে না তো, ও মনে করছে ও গরুরে ভয় পায়। ও মনে করছে গরু যদি আবার কামড়ায় সেজন্য। ওই যে দেখুন, এটা মুরগির ফার্ম। এটা হচ্ছে দুইটাই মুরগির ফার্ম, আর এটা হচ্ছে গরুর ফার্ম। আমরা ওই জায়গাটায় যাব, ওই যে এই জায়গাটায় যাব। আচ্ছা, আসো আসো আসো, আমার সাথে আসো, আসো, হাঁটো হাঁটো। দেখুন খুব সুন্দর। এর আগে কিন্তু আমি আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করেছিলাম। এই যে দেখেন, এখানে ঘাস, এটা গরুর ঘাস ক্ষেত। এখান থেকে গরুকে ঘাস কেটে খাওয়ায়। আমি একটা ব্লগ করেছি, গরুর ঘাস কাটার একটা ভিডিও আছে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন খুব সুন্দর গ্রিন কালার একটা ভিউ। কি রাখবে কোনো, কি বলে আবার। দেখুন খুব সুন্দর ভিউটা, অনেক সুন্দর আসলে। এইটা আমি ছবি মানে ফটো সেশন করলে খুব সুন্দর। আমার ছোটো বোন যাচ্ছে ওইদিকে, গরুর খাবার নিয়ে যাচ্ছে। সো আমরা বেসিক্যালি ওই পাশে যাব, ওই ঘরটাতে যাব। সো সাথেই থাকুন। আই থিঙ্ক আপনাদের অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে পানি তোলার একটা মেশিন। গ্রামে যারা থাকে আর ওনারা বুঝতে পারবেন, ক্ষেতের মধ্যে পানি দেওয়ার জন্য বা পুকুরের পানি টানার জন্য এই মেশিনটা ইউজ করে। আসো আসো আসো, চল যাও যাও, তুমি যাও, আস্তে আস্তে যাও যাও। এই তো গুড গার্ল। যাও, খাবে না খাবে না, আমি আছি। এই ওইদিকে যায় না, সুজা সুজা সুজা। ভয় পাচ্ছে ও। টুনুরা আজকেই আসছে। এই তো গুড, আস্তে আস্তে পার হও, আস্তে আস্তে। আরে পড়ে নিয়ে যায়, পুকুর পাড় তো, ভয় আছে। গরুর দিকে তাকাচ্ছে আর আস্তে আস্তে। এইগুলো হচ্ছে আমাদের কলা গাছ। হ্যাঁ, কলা গাছ। যাও। সো গাইজ, আমি এখনও পৌঁছাই নাই, যাচ্ছি। টুনু অলরেডি ওই যে দাদিকে পাইছে, সেজন্য তাকে নিয়ে ব্যস্ত। টুনু আবার বুড়া মানুষ পাইলে ওনাদেরকে অনেক বেশি পছন্দ করে, ওদের সাথে গল্পতে ব্যস্ত হয়ে যায়। সো আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছা যাবো। হ্যাঁ, সো দেখুন এই যে লাকি। যাও নিয়ে যাবো দিকে। না, আমি গেলে বড় ভাই আবার বড় ভাই আছে। ও, সো চলুন আমরা দেখে আসি। হ্যাঁ দেখছি, আমি সামনের দিকে ভাঙা শুরু করছি। আমরা চলে আসছি এই যে গরুর ফার্ম, দেখেন, দেখে আসি। সো গাইস, আমরা চলে আসছি। এই হচ্ছে, এখানে অনেকগুলো গরু আছে আমার ভাইয়ার। এই সবগুলোই আমার ভাইয়ের। একটা হচ্ছে এইগুলো আসলে বেসিক্যালি বাইরে থেকে কেনা না, এগুলো সবগুলোই একটা গরু থেকে আস্তে আস্তে করে মানে বাচ্চা দিছে, তারপরে ওরা বড় হয়েছে। একদম লাস্টের যে গরুটা আছে সাদা কালো, ওইটা হচ্ছে গত 1 বছর আগে জন্ম নিয়েছিল। এই যে এই গরুটা, এই সেম গরুর টাইপেরই আজকে যে বেবিটা হয়েছে সে হচ্ছে এটা। দেখেন অনেক কিউট, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আমি জানি না, আমার দিকে তাকানো, বেচারা অনেক টায়ার্ড, দুনিয়াতে আসছে, দেখেন ওইদিকে মুখ করে আছে, শুয়ে আছে আসলে। এটা হচ্ছে ওর মা, এই যে এটা হচ্ছে মেবি আজকেই সে বাচ্চা জন্ম দিচ্ছে, এই যে সাদা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাকে। এছাড়া এই যে বাকি সদস্যদেরকে দেখেন, এইখানে একজন আরেকজনের ভাই বোন সম্পর্ক, মা, এরকম আর কি। সো খুব ভালো না, তাই না? দেখেন। সো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, এটা হচ্ছে আমার ভাইয়ার ফার্ম। সো আপনারা চাইলেও কিন্তু এরকম গরু কিনে তারপরে বিজনেস স্টার্ট করতে পারেন, যদিও খুব কষ্ট, কিন্তু তারপর এরকম সিস্টেম করলে আসলে খুব সহজ হয় আর কি গরু পালা। এখানে পানি খাওয়ার জন্য ব্যবস্থা আছে ওদের, এখানে ঘাস দেওয়া হয়, এইগুলোতে ঘাস দেওয়া হয়, পানির লাইন থাকে। সো পানির ট্যাপ আছে, ছেড়ে দিলে পানি অটোমেটিক চলে আসে। সো খুব অত্যাধুনিক একটা ফার্ম তৈরি করেছেন আমার ভাই। সো দেখুন বাচ্চাটাকে সেবা করতেছে তার মা। আর অলরেডি কিন্তু আমরা যে দুধ খাই বাসায়, সেটা কিন্তু আমাদের নিজেদের গরুর দুধ আমরা খাই, খুব পিওর একটা দুধ খাই আর কি। সো দেখলেন তো, খুব কিউট। এটা এদিকে তাকাচ্ছে না, খুব টায়ার্ড আসলে, আজকে জন্মগ্রহণ করছে অলরেডি দুপুরের দিকে, দুপুর বলতে আই থিঙ্ক 3টা 2:30টার দিকে, মানে আজকে এটা জন্মগ্রহণ করছে আর কি, যার জন্য সে খুব টায়ার্ড। বাকি গরুগুলোও খুব সুন্দর মাশাল্লাহ। সো দেখুন এক একটার চেহারা দেখুন, লাল আছে, সাদা কালো আছে, একদম হোয়াইট নাই। সো গাইস দেখে ফেললেন তো এই আমাদের গরুর ফার্ম এবং নতুন গরুর বেবির সাথে আমি অলরেডি, আমি জানি না আমাকে ঢুস মারে কি না, আমি ভয়ে ভয়ে আসি। সো আমরা সবাই আসছি দেখতে। সো এই ছিল ব্লগটা কেমন লাগছে সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন কমেন্টে। সো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বাই বাই।